কেমন হয়েছে? মুসমুসে ভাজা হয়েছে কাকিমা, ভালোই। আজকে আমি ঘ্যাটকলের পাতা দিয়ে পকোড়া ভাজবো। আমি ঘ্যাটকলের গাছ থেকে কচি কচি পাতা কেটে নিয়েছি। পাতাগুলো কুচিয়ে কেটে নেব। কাটা হয়ে গিয়েছে, এবার আমি ধুয়ে নেব। এবার আমি সব কিছু একসাথে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দেব, শুকনো লঙ্কা দেব, শুকনো লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, চালের গুঁড়ো দেবো, বেসন দেবো, লবণ দেবো, অল্প একটু খাবার সোডা দেবো। এবার এবার সব মাখিয়ে নেবো একসাথে। অল্প জল দিয়ে নেবো। এবার কালো জিরে দিয়ে নেবো। এবার মাখা হয়ে গিয়েছে, ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব।
আমার সব ভাজা হয়ে গিয়েছে, তুলে নেবো। ও বাবা, খেয়ে দেখো তো কেমন হয়েছে। মুসমুসে ভাজা হয়েছে কাকিমা, ভালো। পকোড়া খুব ভালো হয়েছে, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। মুসমুসে ভাজা হয়েছে।